ওয়েলকাম টু রাঁধুনির রাসই। আমি তলার দিক থেকে কেটে নেবেন, পাতার তলার দিক থেকে কেটে নেবেন। এইভাবে আমি সমস্ত শাকটা কেটে নিচ্ছি। শাকটা কাটা হয়ে গেছে এবং ধুয়ে আমি শাকটা কুচানো হয়ে গেছে। এর সাথে বেগুন কুচিয়েছি, কাঁচকলা কুচিয়েছি এবং আলু কুচিয়েছি। এটা আমাদের শাকের চচ্চড়িতে লাগবে। আর লাগবে ফোড়নের জন্য 5 ফোড়ন, তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা ইচ্ছে করলে লঙ্কাটা কুচে দেবেন। রসুন থেতো করে রাখা হয়েছে, পেঁয়াজ কুচি, হলুদ আর নুন। হ্যাঁ, আর মিষ্টিটা অপশনাল, আপনারা দিতে পারেন। শাকে আমরা একটু মিষ্টি দিই। হ্যাঁ, এবার আসুন আমরা রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়ায় একটু জল দিয়ে দিলাম। কড়াই একটু জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে আলু, কাঁচকলা, বেগুন, এটা একটা উপকারী শাক আর কি, ওই জন্য এটা বেশি তেল মশলা লাগে না। এবং শাকটা সবটাই দিয়ে দিলাম। এটা সব একসাথে সেদ্ধ হবে। একটু এটা ভাবানো হয়ে গেলে তারপর এটা আমরা করব। দেখুন সব কিছু দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে আমি এবার দেব একটু নুন এবং একটু হলুদ। হলুদ দিয়ে দিলাম এবং একটু নুনও দিয়ে দিলাম। নুন হলুদটা আপনারা আপনাদের সবজি অনুযায়ী বুঝে দেবেন কতটা লাগবে পরিমাণ। এটা এই নুন হলুদ দিয়ে এই শাক এবং এই সবজিগুলো সেদ্ধ করব। যারা তেল মশলা কম খান তাদের জন্য এটা সত্যি খুব উপকারী। আমি এটা কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিই। এটা একটু সেদ্ধ হোক, তারপর আপনাকে আমি পরের স্টেপ। এবার আমরা এটা 10 মিনিটের মধ্যে, আপনাদের একটা কথা বললাম, মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছিলাম, তা এটা এখন হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু কেটে যাচ্ছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব।
এবার আমি কড়াই পরিমাণ মতো একটু সাঁতলানোর জন্য তরকারিটা সাঁতলানোর জন্য একটু তেল দিলাম। সামান্যই তেল লাগে এটা। প্রথমে 5 ফোড়ন দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হবে, তারপর আপনি রসুন কুচিটা আমরা দিয়ে দেবো। একটু সামান্য একটু মিষ্টি দিয়ে নিলাম। আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন, এটা অপশনাল। আর রসুন কুচিটাও অপশনাল, না চাইলে না দিতে। আমি একটু রসুন দিই, তবে দিলে খারাপ হবে না। আর একটু মনে হয় নুন লাগবে, তাই আরেকটু নুন দিয়ে দিচ্ছি। আপনারা নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে দেবেন। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এইটা এবার এটা আর জাস্ট 2 মিনিট হতে দিতে হবে। জলটা আর একটু শুকিয়ে এলে আমরা এটা নামিয়ে নিই। এটা একটু ঝোলঝোলই হয় চচ্চড়িটা, খুব বেশি হয় না, শুকনো হয় না। এবার ঝোল একটু জাস্ট 2 মিনিট আমি একটু রাখছি, তারপর আমি এটা নামিয়ে নেব। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমাদের এটা নামানোর সময় হয়ে গেছে। আমরা এটা এবারে নামিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করলাম এবং এটা নামিয়ে দিচ্ছি। এটা এরকম একটু ঝোল মতো হয়, খুব বেশি জল হবে না। তবে আপনারা যদি মনে করেন জলটা একটু কম দেবেন, কম দিয়েও করতে পারেন, আর একটু মাখা করতে পারেন। আমি এরকম খাই বলে এরকমই দিলাম। হয়ে গেল আমাদের পাট শাকের একটা চচ্চড়ি। এটা আমার শাশুড়ি মায়ের প্রিয় রেসিপি, আমি আপনাদের সাথে শেয়ার করলাম।